3, 2, 1 সোলার সিস্টেমের সব থেকে খতরনাক জুপিটারের এই বিশাল ঝড়। কিন্তু এই ঝড়ের ভিতরের ভিউ কেমন হবে? পৃথিবীর ঝড়ের তুলনায় এটা কতটা ভয়ঙ্কর? কেউ জুপিটারে পড়ে গেলে সে কেমন সিন দেখতে পাবে? আর এখানে তুমি কি পারবে এখান থেকে ফিরে আসতে? তো চলো সায়েন্সের লজিক দিয়ে জেনে নিই। দাঁড়াও, আসলে এই রেক স্পট এতটাই বড় যে এখানে আলটিমেটলি প্রায় 3টে পৃথিবী ফিট হয়ে যাবে। কিন্তু তার সাইজ ধীরে ধীরে ছোট হচ্ছে। কিন্তু তাই বলে তুমি এটাকে ছোট ভাবো না, কারণ এখন এটা এতটাই বড় যে এটা প্রায় 2টো পৃথিবীর সমান হয়ে যাবে। কিন্তু এই রেক স্পট কভার করা খুব কঠিন। পৃথিবীর হ্যারিকেন ঝড়ের থেকে 4-5 গুণ বেশি স্পিডে জুপিটারের ঘন অ্যাটমসফিয়ারে হাইড্রোজেন আর হেলিয়াম প্রচুর পরিমাণে আছে, আর মনে করা হয় সেখান থেকে এই ঝড় ফেল পড়ে। আচ্ছা ঠিক আছে, এখন জুপিটারে তুমি যাবেটা কীভাবে? তুমি যদি ভয়েজার স্পেসক্রাফটের রাস্তা অনুসরণ করে সোজা এগিয়ে থাকো তাহলে মোটামুটি 600 দিন টাইম লাগবে, কিন্তু এটা অতটাও ইজি না, কারণ ভয়েজার কখনো জুপিটারে ল্যান্ড করার জন্য যায়নি, বরং এর পাশ দিয়ে বেরিয়ে গিয়েছিল। তাই তুমি এই পথ অনুসরণ করলে তুমি ওই পাশ দিয়েই বেরিয়ে যাবে। সেই জন্য তোমাকে গ্যালিলিও স্পেসক্রাফটে করে যেতে হবে, যেটা 1989-তে লঞ্চ হয়েছিল। কিন্তু এর জার্নি পুরোপুরি 6 বছর লাগিয়ে দেবে। তারপর শেষমেশ তুমি এসে পৌঁছাবে বৃহস্পতির চাঁদ ইউরোপাতে। পৃথিবী থেকে ফুলমন যতটা বড় দেখায় তার থেকেও 22 গুণ বড় দেখাবে জুপিটারকে ইউরোপা থেকে। আরও যত কাছে যেতে থাকবে তত আরও জুপিটারের ঢেউ ফেলানো গ্যাসের স্টাম্প দেখে তুমি অবাক হয়ে যাবে। এগুলো লাল, বাদামি, সাদা কালারের। অ্যালুমিনিয়ামের সালফাইডের সূর্যের রশ্মি পড়ে মনে করা হয় এমন দৃশ্য তৈরি করেছে। তারপর তোমার চোখ যাবে সেই ঘুরন্ত রেক স্পট। এটা এতটাই বড় দেখাচ্ছে যে কল্পনারও বাইরে তোমার চলে যাবে। কিন্তু এই রেক স্পটে লাফানোর আগেই তুমি একটা মারাত্মক বিপদে পড়ে যাবে। সেটা হচ্ছে জুপিটারের এই বিশাল ঝড় তোমার উপর ভয়ঙ্কর একটা রেডিয়েশন ছাড়বে। এই রেডিয়েশন থেকে বাঁচার জন্য তোমার স্পেস স্যুট থেকে হাইলি অ্যাডভান্স হতে হবে। কিন্তু যতই হাইলি অ্যাডভান্স হও না কেন, লাফ দেওয়ার পর তুমি ফিল করবে কত বড় একটা মিস্টেক করে ফেলেছ। কারণ এই ঝড় 40টা মারিয়ানা ট্রেঞ্চের মতো গভীর। মারিয়ানা ট্রেঞ্চের নিশ্চয়ই চিহ্ন যে পৃথিবীর সবথেকে গভীরতম স্থান, যেখানে প্রায় 3টা মাউন্ট এভারেস্ট ফিট হয়ে যাবে। সেরকম 40টা মারিয়ানা ট্রেঞ্চ। আর তোমার কোমরের সাথে যাই বাঁধো না কেন, খুব স্পিডে ঘোরার কারণে সেটা ছিঁড়ে যাবে, সেটা দড়ি হোক অথবা তার হোক। আর এত স্পিডে তোমাকে ঘোরাবে, 650 কিলোমিটারে তোমাকে ঘোরাবে, আর তুমি ফিল করবে তোমার গা থেকে যেন চামড়া খুলে বেরিয়ে আসছে। আরও যত গভীরে যেতে থাকবে তত আরও দেখতে পাবে চারিপাশের মেঘ কেমন বদলে যাচ্ছে। এরপর তুমি দেখতে পাবে সেই অ্যালুমিনিয়াম সাইজের সার্ফার, যেটা বাইরে থেকে দেখে তুমি অবাক হয়ে গিয়েছিলে। ঠিক এখানে জলে ডুব দিলে যেমন প্রেশার লাগে সেই রকম, কিন্তু ভিতরের অংশ প্রায় -110 ডিগ্রি বেড়ে যাবে এবং প্রেশার উঠতে উঠতে একসময় পৃথিবীর 8 গুণ হয়ে যাবে। আর সব থেকে ভালো, এতদূর অব্দি বেঁচে থাকার চান্স খুবই কম। গ্যালিলিও প্রোপের সাথে কি হয়েছিল ভেবে দেখো। গ্যালিলিও প্রোপ যখন এখানে এসেছিল তখন এটা জাস্ট ভেপোরাইজ হয়ে গিয়েছিল। এই টেম্পারেচার আর অরবিট সহ্য করার মতো যথেষ্ট শক্তিশালী স্পেস স্যুট না থাকে, তাই তোমার হালও ওই গ্যালিলিও প্রোপের মতনই হবে। ওখানে একবার গেলে ফিরে আসার কথা ভুলে যাওয়াই বেটার।